Assalamu alaikum Rahmatullahi wa Barakatuh. Balafta asen ni আপনারা সকল Alhamdulillah Allah rahmati আমরা সকল balafta আছি আজকে আবার হচ্ছে আমি আপনারা লগে ফেরি আর কই বলে ফেরিও করিলাই আর আজকে আমি কিতা রেসিপি লই আইছি আর কিতা খানা পিনা বানাইলাম ইনশাআল্লাহ আপনারা লগে শেয়ার করি লইলাম সো বেশি ফেরি করতাম নাই বেশি ফেরি না করিয়া কইলে আজকে আমি কিতা রেসিপি লই আইছি আর কিতা খানা পিনা বানাইলাম আজকে আমি দুইটা রেসিপি লই আইছি আর যে দুইটা রেসিপি লই আইছি আমি ফয়লা দেখাইলাই দেখোকা কেন আছে হার্ড চিকেন যেটা রেড বয়লার হার্ড চিকেন দিয়া আর আজকে আমি কিতা দিয়ে রান্দাম দেখোকা এটাই লগিয়া সেইটারে ডাটা কইন সেই ডুগি সেই ডেঙ্গা আমি ডেঙ্গা কই ডেঙ্গাও কইলাই আর এখানে দেখোকা ফ্রোজেন ডেঙ্গা একবারে রেডি করা এটা কিন্তু বানাই এটাই লগিয়া ক্রাউন ফার্মস আজকে আমি ডেঙ্গা দিয়া আর হার্ড চিকেন দিয়া রান্দাম আর এখানে কিন্তু হার্ড চিকেন কিন্তু একবারে রেডি করা আমার ওয়াশ করা আর টমেটো দিম অফকোর্স আমার টমেটো তো আর সপ্তাহ দেওয়াও লাগে না দিলে আমার পুরো কমপ্লিটও হইতো না আমার রান্না বাড়া খাওয়া আর এখানে দেখো হার্ড চিকেনের সবারে স্কিন সহ রান্দাম আর হার্ড চিকেনের কিন্তু মেইন মজা হইল গিয়া স্কিন সহ হার্ড চিকেনের যদি স্কিন সহ না খাইলাম তে আর হার্ড চিকেন খাওয়াতে তো আর হার্ড চিকেন খাওয়াটা কি বেবি চিকেন খাওয়া এসে বলা হার্ড চিকেন আর বেবি চিকেন খাওয়ার মাঝে ডিফারেন্ট কিতা রইল হোকাসাইন স্কিন সহ যদি না খাইলাম আর এরপরে আমার কিন্তু ডেঙ্গা দিয়া বহুত রেসিপি গেছে আলহামদুলিল্লাহ ডেঙ্গা দিয়া খাটল বেশি দিয়া হার্ড চিকেন দিয়েও গেছে এরপরে বিফ দিয়েও রাঁধছি আমি ডেঙ্গা দিয়া খাটল বেশি দিয়া এরপরে ল্যাম দিয়েও রাঁধছি ডেঙ্গা দিয়া খাটল বেশি দিয়া বাট আজকে কিন্তু আমি একটার মাঝে কোনো খাটল বেশি দিতাম নাই এরপরে ডেঙ্গা দিয়া কিন্তু আমার হাঁস দিয়েও গেছে ডেঙ্গা দিয়া খাটল বেশি দিয়া হাঁস দিয়েও আমি রাঁধছি এটা কিন্তু আমার ফেসবুক পেজও আছে আলহামদুলিল্লাহ আমার ইনস্টাগ্রাম পেজও আছে ইনশাআল্লাহ আপনারা ফলো করলে পাইবা আজকে কিন্তু আমি একটার মাঝে কোনো কাটল বেশি দিতাম না জাস্ট খালি আমি ডেঙ্গা দিয়া আর হার্ড চিকেন দিয়া রান্নু টমেটো আছে দেখোকা এরপরে যেটা রান্না আমি একটু হইল গিয়া যেটা দেখোকা এটা কিন্তু বেবি চিকেন নাই একটা মিডিয়াম সাইজের একটু বড় চিকেন নর্মাল চিকেন দিয়া আর লগে অফকোর্স আমার টমেটো আছে এটা কিন্তু রেডি করে হাবারে চিকেন আর কিতা দিয়া রান্নাম দেখোকা মিষ্টি লাউ দিয়া রান্নাম যেটা মিঠা খুদু আজকে আমি মিঠা কদু দিয়া মিষ্টি লাউ দিয়া আর চিকেন দিয়া নর্মাল চিকেন যেটা একটা দিয়া রান্নো আর টমেটো অফকোর্স আমার টমেটো তো আছে দেওয়াও লাগবো আপনারা দেখতেও দেখোকা আমি আমার বিসমিল্লাহ হইও রান্না বাড়া শুরু করে দেই ওকে বিসমিল্লাহ হয়ে আমি আমার রান্না বাড়াও শুরু করে দিছি আমি পয়লা দেখাই যেটা হার্ড চিকেন দিয়া আর ডেঙ্গা দিয়া রান্নাম সেইখানে দেখোকা ডেঙ্গাটা আমি প্যাকেট থেকে খুলিয়া আর একবারে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করছি করিয়া আমি ক্যালেন্ডারে রেডি করিয়া রাখছি আর এখানে হার্ড চিকেনটা মাখাইয়া রান্দাম আমি সবসময় কিন্তু হার্ড চিকেন মাখাইও রান্ধি হার্ড চিকেনের মাঝেও এগুলো মাখাইয়া রান্দা আর এটার মাঝে পাঁচফোড়ন দিছি গরম মশলা ঠান্ডা মশলা দুনিয়ার হুকুলটা দিছি কিচ্ছু বাকি নাই পেঁয়াজ আদা রসুন পেস্ট এরপরে তেল দিছি সল্ট দিছি টমেটো দিছি আর দেখো আমার বাংলাদেশ থেকে আনছি তেজপাতা বড় বড় চৌকে সার বুঝলে বুঝপাতা না বুঝলে আমার সিলেটর তেজপাতা এরপরে যেটা আমি চিকেন দিয়া যেটা নর্মাল চিকেন দিয়া আর মিষ্টি লাউ দিয়ে রান্দাম যেটা সুইট পামকিন ওটা দিয়ে আরেকটার মাঝে আমি কিন্তু পাঁচফোড়ন দিছি তেলটা গরম হওয়ার পরে আরেকটা একটু ডিফারেন্ট করিয়া রান্দাম একটা মশলা কষাইয়া রান্দাম একটা আমি পেঁয়াজটা একবারে পেস্ট করছি এরপরে আমি এটার মাঝে পাঁচফোড়নও দিছি গরম মশলা ঠান্ডা মশলা দুনিয়ার সকলটা দিছি কিচ্ছু বাকি নাই আমার বাংলাদেশটা খেয়ানা তেজপাতা দেহটা কিলা খানসা আর আমার বাইরে বুঝলে বুঝপাতা কইলাম না আমরা না বুঝলে সিলেটর তেজপাতা মশলাটা একবারে ভাজা হয়ে গেছে আর পেস্টটা কিন্তু আমি একবারে পেস্ট করি আমি রান্নাম একটা যেহেতু মিষ্টি লাউ দিয়ে রান্নাম এখন আমি দেখোকা চিকেন আর টমেটো আর মিষ্টি লাউ একলগে কিন্তু দিব একলগে কিন্তু সিদ্ধ হয়ে যাইব বিসমিল্লাহ টমেটো বিসমিল্লাহ টমেটো না দিলে তো আমার হইতে হবে সপ্তাহ দেওয়া লাগে টমেটো এরপরে এটার মাঝে আমি দিব দেখোকা মিস্টার নাগা দিব দুইটার মাঝে দিব কাঁচামরিচও আছে আমার ধনিয়া পাতাও রেডি এখন আমি মিষ্টি লাউ দিলাই রাখছি একলগে কিন্তু কষানি হয়ে গেল মশলার মাঝে একলগে কিন্তু সিদ্ধ হয়ে যাব বিসমিল্লাহ টমেটো বিসমিল্লাহ টমেটো না দিলে তো আমার হইতে হবে সপ্তাহ দেওয়া লাগে টমেটো এরপরে এটার মাঝে আমি দিব দেখোকা মিষ্টার নাগা দিব দুইটার মাঝে দিব কাঁচামরিচও আছে আমার ধনিয়া পাতাও রেডি এখন আমি মিষ্টি লাউ দিলাই রাখছি একলগে কিন্তু কষানি হয়ে গেল মশলার মাঝে একলগে কিন্তু সিদ্ধ হয়ে যাব বিসমিল্লাহ
খুবই বড় কিন্তু মিষ্টি লাউটা আনছি আমার কিন্তু অর্ধেক দিলাম দেখো কাইটটা মিষ্টি লাউটা কি অর্ধেক কাটিয়ে দিলাম আর অর্ধেক কিন্তু আমার হয়েছে হাফ হয়েছে আমি অন্যদিন রান্না এখন আমার হাফ চিকেনটা একটু নরম হয়ে গেছে এখন আমি টেঙ্গাটা তুলে দিলাম বিসমিল্লাহ আজকে কাটল বেশি দিতাম না খালি ডেঙ্গা দিয়ে রান্নাম হাফ চিকেন দিয়া আমার বহুত রেসিপি গেছে কাটল বেশি দিয়া ডেঙ্গা দিয়া হার্ড চিকেন দিয়া বিফ দিয়া ল্যাম দিয়েও গেছে হাঁস দিয়েও গেছে তা হিসাব ছাড়া হইলাম না নিজের রেসিপি না আলহামদুলিল্লাহ স্পেশালি আমার ফেসবুক পেজও আমার ইনস্টাগ্রাম পেজও আর এখন মিস্টার নাগা দিলাম মিসেস নাগা মিস্টার নাগা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়াবো শেষ খানা পিনাও রেডি আর এখন আমি আপনারা দেখাইলাই আমি ফাইলেও দেখাইলাই যেটা চিকেন দিয়ে আর মিষ্টি লাউ দিয়ে রাঁধছি যেটা সুইট পামকিন রেড পামকিন যেটা ওটা আরেকটার মাঝে আমি কিতা কিতা দিচ্ছি কিলাহান রাঁধছি একটা তার আমি আপনারা দেখাইছি হয়েছিও একটা আমি মশলা কষাইয়ে রাঁধছি এরপর এটার মাঝে আমি গরম মশলা ঠান্ডা মশলা দুনিয়ার সকলটা দিছি কিচ্ছু বাকি নাই পাঁচফোড়নও দিছি টমাটোও দিছি ধনিয়া পাতা কাঁচামরিচ দিছি মিস্টার নাগাও দিছি তারপরেও আপনারা আমার ডেসক্রিপশনে ফলো করেন যান ইনশাল্লাহ আমি ইনগ্রেডিয়েন্টস আমি রাইট করিয়ে দেবো এরপরে যেটা একটু হলো গিয়া হার্ব চিকেন দিয়া আর ডেঙ্গা দিয়া রাঁধছি আর একটা আমি মাখাইয়া রাঁধছি এটার মাঝে আমি কিতা কিতা দিছি কিলাহান রাঁধছি এটা তার আমি আপনারা দেখাইছি হয়েছিও এটার মাঝে আমি পাঁচফোড়ন দিছি গরম মশলা ঠান্ডা মশলা দুনিয়ার সকলটা দিছি কিচ্ছু বাকি নাই সকলটা দিছি টমাটোও দিছি এরপরে মিস্টার নাগা দিছি একটা ধনিয়া পাতা কাঁচামরিচও দিছি বেশ করি আমার সবচেয়ে ফেভারিট হইল গিয়া হার্ব চিকেন যেটা রেড ব্রয়লার আচ্ছা আমি কিতা না খাই আপনারা হোক আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার যতটা হালাল দিছেন সকলটা খাই কিচ্ছু বাকি নাই সবটা খাই আলহামদুলিল্লাহ এরপরে আলহামদুলিল্লাহ আমার গরম গরম রাইসও রেডি দেখোকা আপনারা খালি আইতা আর আইলেও আমরা লগে খাবার দিতা আজকে আমারও তো খানো ফেরফেরি আর ইনশাল্লাহ নেক্সট টাইম ওলা খান আমি ডিফারেন্ট কোনো কিছু লইয়া আপনারা লগে আবারও ফেরফেরি করমুনে দোয়া করি আল্লাহ আপনারা যারে যেখানে রাখছেন নেক হায়াত দিয়া সবরে সুস্থ রাখুকা ভালো রাখুকা হেফাজতে রাখুকা আমরা লাগে আপনারা সবে দোয়া করুন যান সব ভালো থাকুকা আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম